আচ্ছা, প্রেমের প্রকাশ কি এমনও হয়? কি জানি, জানা ছিল না। এ যেন আঙুলের ছাপ, কারোর সাথেই কারো মিল হবার জো নেই। মানুষ কত অনভিজ্ঞ, তাই না? তোমার সাথে আলাপ না হলে এটাও তো জানা সম্ভব ছিল না কোনোদিন। তুমি তোমার মতো, এতদিন ভাবতাম প্রেম নিস্তরঙ্গ নদী, প্রেমের সরণিতে উথাল পাথাল ঢেউ থাকলেও তা হবে প্রেমের প্রকাশ স্বরূপ। প্রেম মানে উদাসী হাওয়া, তীব্র আবেগে ছুটে চলা আষাঢ়ের মেঘের মতো দিগন্ত থেকে দিগন্তে পারস্পরিক বোঝাপড়া, কিছু খুনসুটি। না না, এসবের সাথে তোমার প্রেমের কোনো তুলনাই হয় না। বরং বলা যায় তোমার প্রেম অহংকারী, জেদি, যেন কালবৈশাখীর ঝড়, কোনো পূর্বাভাস ছাড়াই বইতে পারে দমকা হাওয়া, নিমেষেই ভিজিয়ে দিতে পারে এক ঘন্টার বৃষ্টি, যেন অবহেলায় সব কিছুই মারিয়ে যাওয়া, কোনো কিছুই মানতে না চাওয়া। না না না, যেন একটি গল্পের সব কটি নাকে জড়ো করে দুমড়ে মুচড়ে নিংড়ে নিয়ে আসা, ভিতরের চাওয়াটাকে, আবেগের তীব্র স্ফুলিঙ্গকে যেন নায়ের মোড়কে চাপা দেওয়া, যেন খানিকটা ছাপুরের সাপ দেখানোর মতো, আকর্ষণ বজায় রাখার জন্য ডালার মুখটা একটু সরিয়েই চাপা দিয়ে দেওয়া। তবুও তুমি সুন্দর, তুমি তোমার মতো। ভেদভেদে বোকা বোকা প্রেম তো সবাই করে, পার্ক অথবা মুভি, মেলায় ফুচকা বাদাম অথবা কোনো নিরালা ঘাসের মাঠে, তুমি আমি ও ঘাস ছেঁড়া, সে তো কতই হয়। কিন্তু তুমি আমাকে যতটা ভালোবাসো, আমার কবিতাকে ঢের বেশি। আচ্ছা বলো তো, নিজের সন্তানকে যদি কেউ প্রাণের চেয়ে বেশি ভালোবাসে, তবে কে আর খবর নেয় লক্ষ্মী তাকে ভালোবাসে কিনা? কিন্তু তুমি বাসো, ভালোবাসো অনুভবে, তোমার ভালোবাসা পথের ধারে ছড়ানো নুড়ির মতো নয়, তোমার ভালোবাসা গুপ্তধনের মতো, তাকে আবিষ্কার করতে হয়। প্রতিটি বাদামের খোসাকে যেমন আলাদা করে খোসা ছাড়িয়ে খেতে হয়, তেমনি প্রতিটি মুহূর্তে তোমার ভালোবাসাকে আবিষ্কার করতে হয়। কিন্তু তবুও তুমি সুন্দর, তুমি তোমার মতো, আমি সেই তুমিকেই চাই।